পুরোই কিন্তু জঙ্গল, মানে এমন না যে ওই রকম জঙ্গল না যে মেনটেন করা হয়, মানে যেমন আছে সেরকম ভাবে একটা জঙ্গল। আমরা এখন আবার ব্যাক করছি, আর পুরো লতা পাতা মাথার ওপর দিয়ে চারিদিকে এরকম বট গাছের ঝুড়ি আছে। কলকাতার মধ্যে যে এরকম জঙ্গলও আছে এ তো আমার জানা ছিল না। আমি অঙ্কন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল দেশান্তরী ব্লগস। তো আজই কিন্তু আমি একটা অন্যরকম একটা জায়গায় চলে এসেছি। এটা কিন্তু কলকাতা থেকে মানে কলকাতার মধ্যেই একদম কাছাকাছি একটা জায়গা, আর পুরো একটা জঙ্গল জঙ্গল একটা ভাইব আছে এখানে। এটা হচ্ছে বার্ড সেঞ্চুরি। তো এখন আমি চলে এসেছি সাউথ কলকাতার নরেন্দ্রপুরে অবস্থিত চিন্তামণিকর বার্ড সেঞ্চুরি। ঢুকেই দেখলাম এরকম বড় বড় জারের মধ্যে সাপ রাখা রয়েছে। আমরা এই বার্ড সেঞ্চুরিতে ঢুকলাম। এই যে পেছনে আমাদের মেন গেটটা, এখানে কোনো রকম মানে টিকিট কোনো ব্যাপার নেই, শুধু আইডি প্রুফ দিলেই হবে। তো ফাইনালি আমরা এন্ট্রি করলাম। এটা কিন্তু 4:30-5টার মধ্যেই বন্ধ হয়ে যায় বললো। আমরা এখন এন্ট্রি করলাম। জায়গাটা কিন্তু সত্যি আমার খুব মানে ঢুকেই বেশ ভালো লাগছে। কাউন্টারে ছিলেন তো উনি বললেন যে এখানে নাকি অনেক রকমের পাখি জীবজন্তু মানে ন্যাচারালি এখানে আসে, আর জায়গাটা এরিয়াও কিন্তু অনেকটা বড়। তো আপনাদের পুরোটাই কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে এখানে কিন্তু একটা গাছ দেখলাম, এই যে কামিনী গাছ লেখা। এই ফুলের কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, কিন্তু এখন কোনো ফুল নেই এখানে। তো বাকি পুরো জায়গাটাই কিন্তু একদম জঙ্গল একটা ভাইব, খুব ভালো একটা, মানে আমার তো বেশ ভালোই লাগে এরকম জায়গা। তো দেখি বাকি সামনের দিকে গিয়ে আর কি কি আছে। জায়গাটা এরিয়াটা কিন্তু অনেকটা বড় বললো। আর এখানে এই যে একটা ম্যাপ দেয়া আছে জায়গাটার। তো আমরা এখন এরকম একটা জায়গা দিয়ে হাঁটছি। দেখুন বেশ জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে। আমরা এসেছি এখন জঙ্গল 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 একটা জায়গায়, হ্যাঁ খুব সুন্দর লাগছে, কিন্তু এটা অতটা ভালোভাবে মেনটেন করেনি। আরো যদি ভালোভাবে মেনটেন করে, জাস্ট জায়গাটা কিন্তু খুব সুন্দর, মেনটেন হয়নি। এই যে এইখানটা দেখুন, জায়গাটা এতটা সুন্দর লাগছে না, মনে হচ্ছে পুরো একদম জঙ্গলে চলে এসেছি। মানে কলকাতার মধ্যেই যে এরকম একটা জায়গাও থাকতে পারে, ডুয়ার্সের মতো। ডুয়ার্সে এরকম জঙ্গল হয়, আপনারা যদি ডুয়ার্স যান তাহলে জানতে পারেন ডুয়ার্সে যেরকম জঙ্গল হয় সেরকম টাইপের এটা। আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো মানে আশেপাশে কিন্তু কেউ নেই। এখানে কিন্তু খুব কম লোকেরাই আসে যা বুঝলাম। একদম কিন্তু মানে ফাঁকায় ফাঁকায় আমরা মানে ঘুরতে পাচ্ছি। আর বাকি এখানে কিন্তু এরকম পাখির ডাক শোনা যাচ্ছে। পাখি এখনো দেখতে পাইনি, কিন্তু এখানে বললো যে প্রচুর পাখি আছে, ডাক শুনতে পাচ্ছি। তো দেখলে আমি অবশ্যই আপনাদের দেখাবো। 4টে রাস্তা চলে গেছে, কোন দিকে যাব? চলো সোজা যাই। এইদিকে সরু রাস্তা একদম। তো আমি হাঁটতে হাঁটতে আরও এইদিকে চলে এলাম। এদিকটা কিন্তু আরও মানে ঘন জঙ্গল মনে হচ্ছে। আর এই আশেপাশ থেকে কিন্তু প্রচুর আওয়াজ আসছে। হ্যাঁ মানে মনে হচ্ছে যেন কিছু মানে পাখির না, কিন্তু মানে এখানে কিন্তু ছোটোখাটো জীবজন্তুও আছে যা মনে হচ্ছে। দেখুন এই জায়গাটা দেখুন, পুরো এখান থেকে সরু রাস্তা, এরকম প্রচুর কিন্তু এরকম সরু রাস্তা আছে, মানে যেই দিকে আমরা যাচ্ছি না, কারণ ওখানে কি না কি থাকবে। আর একদম শুনশান জায়গা, কেউ কিন্তু নেই এখানে। আমরা দুজন ছাড়ি দেখুন, ওই যে হাঁটছে আর আমি এখানে, আর পেছনেও কেউ নেই। মানে এখানে কাউকে একটা লোককেও দেখতে পেলাম না, শুধু ঢোকার সময় দেখলাম। আর ওখানে আপনাদের তো দেখালাম একটা সাপ ছিল, মানে 4টে সাপ ছিল। তো জানি না ওটা কিসের জন্য, মানে এখান থেকেই ধরেছিল না কি ব্যাপার জানি না অবশ্য। বাকি এখানে কিন্তু এই যে দেখুন এরকম জায়গা, পুরোটা দেখুন, এই দেখুন জায়গাটা পুরোই কিন্তু জঙ্গল। মানে এমন না যে ওই রকম জঙ্গল না যে মেনটেন করা হয়, মানে যেমন আছে সেরকম ভাবে একটা জঙ্গল। আর মাঝখান থেকে এরকম এরকম রাস্তা কিন্তু প্রচুর আছে, সরু সরু গলি আছে এরকম। আর বাকি এই জঙ্গলের মধ্যে কিন্তু ছোটোখাটো জীবজন্তু আছে, এটা কিন্তু শিওর, কারণ আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু কিছু দেখতে পাইনি এখনো অবশ্য। এই দেখুন এখানে লেখা আছে পন্ড বলে, এখানে মনে একটা পন্ড আছে। দেখি, ও আবার ওইদিকে চলে এলো। সাপ আছে, ও বলছে এখানে সাপ ঠাপ থাকতে পারে। সত্যিই থাকতেই পারে, না থাকার কিছুই নেই। এখানের যে অবস্থা একদম মানে মনে হচ্ছে এখানে কেউ আসেই না, একদম ঘন জঙ্গলের মধ্যে মনে হচ্ছে ঢুকে গেছি। তুমি আপনারা শুধু দেখুন এই জায়গাটা, মনে হচ্ছে না পুরো একদম জঙ্গল। দেখুন মানে কলকাতার মধ্যে যে এরকম জঙ্গলও আছে এ তো আমার জানা ছিল না। আজকে হট করেই প্ল্যান হলো আর চলে এলাম। বাপরে, পায়ের মধ্যে কি আটকে গেছে। তো আমরা এরকম একটা জায়গায় চলে এসেছি, এখানে বাঁশ বাগান আছে মনে হচ্ছে। আর জায়গাটা শুধু দেখুন, পুরো জঙ্গল একদম। এই দেখুন এখান থেকে পুরো
বটের ঝুড়ি উপর নেমে পড়েছে, চারিদিকে এরকম বট গাছের ঝুড়ি আছে দেখুন প্রচুর। তো যাই, এই জায়গাটার থেকে এখানে পন্ড তো লেখা ছিল অ্যারো করা, কিন্তু অবশ্য পন্ড আমি কিছু দেখতে পেলাম না, হয়তো ওটাই মানে লেখা ছিল। জল ঢল নাই, একদম সোজা অনেক নিচু একটা খাই মতন আছে আর একটুখানি জল ছিল। জানি না ওটা হয়তো বর্ষাকালে পুরো ভরাও থাকতে পারে, অবশ্য এখন জানি না, শীতকাল হয়তো নেই। তো বাকি এখান থেকে আমরা এখন বেরোচ্ছি, আবার যাব সোজা ওইদিকে। অজয় আর কাজল যদি ভিডিওটা দেখে থাকে তাহলে শেয়ার করে দিও। কি বলছিলে? যারা বিবিসিতে ঘুরতে যায় তারা বিবিসিতে না গিয়ে এখানে চলে আসো, এখানে আরো ভালো জায়গা। যারা জঙ্গল ভালোবাসো, আমার মনে হয় জায়গাটা মিস করা উচিত হবে না। আশেপাশে যারা থাকো, খুব ভালো কিন্তু জায়গাটা, সরু একদম এরকম রাস্তা চলে গেছে, ওইদিকে যাচ্ছে। এখানে আবার কি লেখা আছে, স্টাফ কোয়ার্টার। এদিকে লোকেরা এদিক দিয়ে যায়ও আবার। পুরো এরকম দেখুন, একদম কোনো মানে মেনটেনেন্স নেই, একদম মনে হচ্ছে আনটাচড যে জঙ্গল থাকে সেরকম লাগছে পুরো। আমার তো শুধু এই যে এই যে এই যে এই যে আওয়াজ হচ্ছে, এই যে আওয়াজ হচ্ছে মাঝে মাঝে, কিন্তু এরকম আওয়াজ কিন্তু পাচ্ছি। একটা জিনিস কি অ্যাকচুয়ালি জঙ্গল এরকমই হওয়া উচিত। হ্যাঁ, আনটাচড। জঙ্গল যদি তোমার মেইনটেইন করা হয় তাহলে সাজানো গোছানো, হ্যাঁ সেটা ভালো লাগে না, হবে না। যেহেতু তোমার জঙ্গলের যদি একটা ভাইব চাই তাহলে জঙ্গল মেইনটেইন করার কোনো প্রয়োজন নেই। ন্যাচারালি যেভাবে হয়, প্রাকৃতিক যেভাবে হয় সেটাই ঠিক আছে। হ্যাঁ একদম, আমার তো তাই মনে হয়, এই যে এটা ঠিক আছে, এটাই ঠিক আছে, মেইনটেইন করার কোনো প্রয়োজন নেই। কারণ জঙ্গল জঙ্গলই হয়, প্রাকৃতিক নিয়মেই হবে। তো ওই দিকটা বললো যে ঘর আছে ছোট ছোট, হয়তো এখানকার যারা স্টাফ আছে তাদের ঘর হতে পারে। তো ওই দিকটা আর গেলাম না। বাকি এদিক দিয়ে যেতে যেতে এইখানে একটা কি গাছ আছে, একটু অন্যরকম, জানি না অবশ্য এটা কি গাছ, কোনো জঙ্গলি গাছ টাছ হবে। এই জঙ্গলে কিন্তু মানে কোনো রকম ফুল গাছ বা মানে খুব সুন্দর যে মানে পাতাবাহার গাছ এরকম কিন্তু কোনো কিছু আপনারা দেখতে পাবেন না। এটা কিন্তু পুরোপুরি জঙ্গলে যেরকম হয় জঙ্গলি গাছপালা, সেগুলোতেই কিন্তু ভর্তি এই জায়গাটা। বাকি এখানে কিন্তু এরকম একটা মানে ছাউনি মতন, শেড মতন দেওয়া আছে, হয়তো বৃষ্টি ফিষ্টি নামলে যারা যদি ঘুরতে ঘুরতে আসে তারা হয়তো এখানটা দাঁড়াতে পারবে সেই জন্য। আর এখানে লেখা আছে এই যে চিন্তামণি বার্ড সেঞ্চুরি। বাকি আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে চারিদিকে কিন্তু এরকম পুরো ঝুড়ি নেমে আছে, পুরো লতা পাতা জঙ্গল একটা ব্যাপার। ভাইবটা কিন্তু সত্যি খুবই সুন্দর আর অন্যরকম। এখানকার যারা স্টাফ আছে তারাই বাইক নিয়ে হয়তো এদিকে আসে, মানে রাউন্ড মারার জন্য, সবাই বেরোলো নাকি দেখার জন্য হয়তো আসে। বাকি ট্যুরিস্টদের জন্য কিন্তু এখানে বাইক নট অ্যালাউ, হেঁটেই ঘুরতে হবে। জায়গাটা কিন্তু অনেকটা বড়, হেঁটেই যাচ্ছি। বাকি যে বড় যে রাস্তা সেখান থেকেই হাঁটছি, আশেপাশের রাস্তাগুলো কিন্তু সেরকম ঢুকিনি। ছোটখাটো জীবজন্তুর আওয়াজ কিন্তু মাঝে মধ্যেই পাওয়া যাচ্ছে এখান থেকে। এই যে দেখুন এখানের রাস্তাটা শুধু পুরো সরু রাস্তা, আর এইখানটা তো একটা গুহাই হয়ে গেছে। এই যে দেখুন এই জায়গাটা সোজা কিন্তু রাস্তা চলে গেছে, এই দেখুন পুরো এখানটাকে ঝুড়ি নেমে রাস্তাটা পুরো এরকম গুহার মতন হয়ে গেছে। বাকি এখান থেকে কিন্তু লম্বা একটা রাস্তা আছে, এটা বোঝা যাচ্ছে না এখন। এই যে বার্ড সেঞ্চুরিটা, এটা কিন্তু সকালে 6টার সময় ওপেন হয়, আর এটা কিন্তু বিকেল 5টার সময় আবার বন্ধ হয়ে যায়। তো আমি জিজ্ঞেস করলাম যে 5টায় তো বন্ধ হয়ে যাবে, বলছে না 4:30 থেকে কিন্তু বন্ধ হওয়া স্টার্ট করে। তো তাড়াতাড়ি আমাদের ঘুরতে হবে, বেশি কিন্তু টাইম নেই, এখন কিন্তু 3:30 বেজে গেছে। তো দেখি যে আর কতটা আছে, এটা তো শেষই হচ্ছে না। আমরা অনেকটা কিন্তু চলে এসেছি জঙ্গলের মধ্যে। আমরা কিন্তু অনেকক্ষণ পরে একটুখানি মানে সূর্যের যে আলো সেটা দেখতে পেলাম প্রপারলি। একটু আগে কিন্তু এতটাই ঘন জঙ্গল ছিল যে সূর্যের আলোটা ঠিক করে আসছিল না, অন্ধকার অন্ধকার ছিল। তো এখন এই যে একটুখানি মানে ফাঁকা একটু এরিয়ার মধ্যে এলাম। বাকি এখানে কিন্তু এরকম বসার জায়গাও আছে, বসার জায়গাটাও দেখে বোঝা যাচ্ছে মেনটেন করা হয় না। তো যাই হোক, এই হচ্ছে রাস্তা। বাকি এখানটা কিন্তু একটা মানে পুকুর মতন হয়তো এরা করছে, এখনো কমপ্লিট হয়নি। যে এখানে দেখে মনে হচ্ছে একটা পুকুর হয়তো এরা করছে, ভবিষ্যতে হয়তো হতে পারে কি। এখানে কিন্তু এখনো কোনো মানে জল ঠল কিছুই নেই, পুরো অনেকটা জায়গা জুড়ে কিন্তু এরকম পুকুর মতন বা লেক হয়তো করবে ওরা। তো বাকি এখানে এখন আমরা এরকম ভাবেই হাঁটছি। তো এইখানে এসে কিন্তু যে বড় রাস্তা সেটা শেষ হয়ে গেল, আর এদিক থেকে কিন্তু সরু এরকম রাস্তা চলে গেছে। এখান থেকে কিন্তু আর কোনো বড় রাস্তা নেই।
তো বাকি এখান থেকে যতটা সম্ভব হয় আমরা ঢুকে দেখছি, যে সরু রাস্তা দিয়ে যতটা ঢোকা যায় যাচ্ছি, কারণ বেশি ওরকম জায়গাতে আমরা যাব না, কারণ জানি না ওখানে কি নাকি থাকতেও অনেক কিছু থাকতে পারে, তো বেকার রিস্ক নিয়ে লাভ নেই, সাপ ঠাপও থাকতে পারে এখানে যে অবস্থা। বাকি এইরকম একটা জায়গায় কিন্তু আমরা এখন চলে এসেছি। এই দেখুন মাথার ওপরে কিন্তু পুরো লতা পাতা এরকম একটা জায়গা দিয়ে এখন যাচ্ছি আমি। এই দেখুন এরকম সরু রাস্তা, এরকম অলিগলি দিয়ে এরকম ভাবে যাচ্ছে। বাকি এরকম একটা জায়গায় এসে কিন্তু আমরা দাঁড়ালাম, এই যে এখানটা কিন্তু পাঁচিল দেয়া, এই যে পাঁচিল দেয়া, ওইদিকে আর কিছু নেই। তো আমরা এখন আবার ব্যাক করছি। বাকি এখানে কিন্তু অলিগলি প্রচুর আছে, ওই অলিগলি দিয়ে কিন্তু আমরা যাইনি, আমরা সোজা যে রাস্তা সেখান থেকে গেছি। তো এখন গলিগুলো দিয়ে দেখবো যে ওইদিকে আর কি কি আছে। তো আমরা এখন আবার ব্যাক করছি, আর পুরো লতা পাতা মাথার ওপর দিয়ে আছে, এরকম ভাবে কিন্তু যেতে হচ্ছে, রাস্তাটা পুরো এরকম। আমরা কিন্তু ওই পাশটা এখনো যাইনি, ওই পাশটা গিয়ে দেখবো যে ওইদিকে আর কি কি আছে, হয়তো একটু বসা টসার জায়গা ওদিকটা আছে দেখছিলাম, বাট ওদিকে আমি ঢুকিনি, দেখিনি। তো যাই এখন বাকি আমরা কিন্তু একদম যেখান থেকে স্টার্ট করলাম ওখানে কিন্তু আবার ব্যাক করে যাচ্ছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, দেখুন ওয়াচ টাওয়ারের অবস্থা দেখুন। তো বাকি এই আমরা অনেকটা ব্যাক করে চলে এসেছি। এখন এইদিকে আবার দেখি কি কি আছে। এদিকেও কিন্তু যাওয়ার সময় কিন্তু এরকম রাস্তা ছিল, আমরা এগুলো ঢুকিনি, তাই জন্য এখন এইদিকে ঢুকে দেখছি এদিকে কি কি আছে। ঢালু রাস্তা, এখানে মানে খাই মতন আছে, ওইদিকে আর কিছু নেই। বাপরে কোথায় ঢুকে গেলাম, কোথায় গেলাম, বাপরে বাপ। হ্যাঁ এখানে আর যাওয়ার কোনো জায়গা দেখতে পাচ্ছি না, এদিকে পুরো জায়গাটা এরকম, এখন এর মধ্যে দিয়ে যেতে হবে। বাপরে কি বাবা, আমরা কোথা দিয়ে বেরোলাম, মনে রাস্তা ছিল না, সব জঙ্গলে লতা পাতা সরিয়ে সরিয়ে বেরোলাম ওদিক দিয়ে। এখানে আবার একটা গলি, এখানে কিন্তু প্রচুর এরকম মানে অলি গলি প্রচুর আছে। এদিকে একটা এই যে ওয়াচ টাওয়ার আছে, একটা দূর থেকে দেখা যাচ্ছে। তো আর ওইদিকে আমরা যাচ্ছি না। এখানে কিন্তু প্রচুর রকম গাড়ি আছে, এই যে ভেতরে ভেতরে যে এখানে একটা গাড়ি আছে, মানে গাড়িগুলোর অবস্থাও খুবই খারাপ। মানে যাওয়ার পথে এরকম প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, মানে এই যে এই রাস্তার দিয়ে হাঁটছে, এই পেছনে একটা গাড়ি, এই একটা গাড়ি, আবার এই দেখুন সামনে একটা গাড়ি, আবার যেখানে ও উঠলো ওইখানে মানে সে একই জায়গায় ছিল, মানে একটু পরে পরে এরকম গাড়ি এরকম আছে। যে ব্যাম্বু গার্ডেন লেখা আছে, তো দেখি ব্যাম্বু গার্ডেনে যাই। আমরা এই যে এরকম একটা জায়গায় চলে এলাম। এই জায়গাটা শুধু দেখুন একবার, পুরো ঘন জঙ্গলের মতন একটা ভাইব লাগছে এই জায়গাটা, পুরো বাঁশের একটা বড় বাঁশ বাগান আর কি, এরকম লাগছে জায়গাটা। এই দেখুন পুরো জায়গাটাই এরকম, জায়গাটা শুধু দেখুন, সত্যি কিন্তু খুবই ভালো একটা জায়গা, কোনো টাকা পয়সাও লাগে না, টিকিটও নেই, ফ্রিতে, বেশ ভালো জায়গা, আমার তো বেশ ভালোই লাগলো। পুরোটা এরকম বাঁশ বাগান চারিদিকে, আর অনেকটা জায়গা, মানে বড় জায়গাটা। কিন্তু বাঁশবাগান ঘোরা হলো, হ্যাঁ কেমন লাগলো? বাঁশবাগান এটা মনে হচ্ছে সেই কেন্দুয়া দুর্গাপুজোর ঠাকুরের প্যান্ডেল করেছিল না, সেই বাঁশ পুরো চারিদিকে বাঁশ, প্যান্ডেলের মতোই লাগছে দেখতে। বাঁশবাগানে ভূত থাকে না? ভূত থাকে আমি সেটা জানি না, থাকতে পারে। বাকি বলা হয় বাঁশবাগানে নাকি ভূত থাকে, তো জানি না। এখানে অবশ্য বিকালের পরে তো এখানে থাকা যাবে না, রাত্রেবেলা আসলে কিন্তু এই জায়গাটা সত্যি পুরো ভুতুড়ে, মানে একটা হন্টেড প্লেসের থেকে কম কিছু হবে না আমার মনে হয়। মানে সন্ধে সন্ধে বা রাত মানে একটু অন্ধকার হওয়ার পরে কিন্তু জায়গাটা একদম ভুতুড়ে ভুতুড়েই লাগবে। এখানে একটা কলা বাগান দেখলাম, দেখুন কলা ধরেও আছে, কিন্তু কাঁচা কলাগুলো, পাকা নয়। ওইখানে পাখি দেখা গেছে দুটো, মানে কি কি পাখি আছে সব পাখির এখানে এই যে এরকম একটা দেয়া আছে পোস্টার করে। এখানে কিন্তু প্রচুর পাখি আছে, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এটা তো চিড়িয়াখানার মতন কোথাও না, মানে সব ছাড়া আছে পাখি, তো সেই জন্য অতটা দেখা যাচ্ছে না।
তো আমরা এখন এরকম একটা জায়গায় চলে এলাম, এখানে কিন্তু বসার এরকম সিট আছে। আর এই যে জায়গাটা, এটা কিন্তু একটা লেক মতন, মানে লেখা তো আছে পন্ড, কিন্তু কিছু পন্ডের কিছু দেখতে পেলাম না, বাকি এরকম জায়গাটা। তো আমাদের এখন এখানে ঘোরা হয়ে গেছে, এখনই 4:30 কিন্তু বাস দিয়ে যায়। তো আমরা এখন এখান থেকে নিচ্ছি এক্সিট। এরকমই ট্রাভেল রিলেটেড ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।